হ্যালো ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের জন্য আজ নতুন আরও একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আশা করি তোমাদের ভালো লাগবে। দেরি না করে তাহলে চলো শুরু করা যাক। জেব্রা আফ্রিকান চতুষ্পদী স্তন্যপায়ী একটি প্রাণী এবং তারা তাদের শরীরে স্বতন্ত্র সাদা কালো ডোরা কাটার জন্য পরিচিত এবং প্রতিটি জিব্রার ডোরা একটি থেকে অন্যটি ভিন্ন রকম, একরকম নয়। এরা সামাজিক প্রাণী। এরা ছোট দল থেকে শুরু করে বড় পাল তৈরি করে ঘুরে বেড়ায়। পান্ডা। পৃথিবীতে দু প্রকারের পান্ডা দেখতে পাওয়া যায়। একটি হচ্ছে বৃহৎ পান্ডা, ভালুকের মতো দেখতে, সাদা কালো রঙের বড়সড় এক প্রজাতির স্তন্যপায়ী প্রাণী। আরেকটি হচ্ছে লাল পান্ডা। এদের খাবারের 99% হচ্ছে বাঁশ এবং বাঁশ পাতা। এলিফ্যান্ট। হাতি একটি বৃহৎ আকৃতির প্রাণী। এরা ম্যামথ প্রজাতির বংশধর। এদের বিশাল সুর আছে এবং হাতিরা এই সুরকে হাতের মতো করে ব্যবহার করতে পারে। 3টি প্রজাতি আছে এদের, 2টি আফ্রিকান ও একটি এশীয়। হাতি দলবদ্ধ জন্তু। তারা দল বেঁধে চলাফেরা করে। দলের কেন্দ্রে হাতি বাচ্চাদের ঘিরে থাকে অন্যান্য হাতিরা। এল্ক হরিণ পরিবারের অন্যতম বৃহৎ প্রজাতি। এদের উত্তর আমেরিকা এবং মধ্য ও পূর্ব এশিয়ার স্থানীয় পরিবেশে দেখতে পাওয়া যায়। বৃহত্তম স্থলজ স্তন্যপায়ী প্রাণীদের মধ্যে এল্ক অন্যতম একটি। জলহস্তি। হিপোপটেমাস। এটি আফ্রিকা অঞ্চলের তৃণভোজী একটি প্রাণী। এরা পানিতে নেমে জলজ উদ্ভিদ খেয়ে থাকে। এরা আকারে অন্যান্য প্রাণীর তুলনায় দেখতে খাটো মনে হলেও এরা সাধারণত বেশিরভাগ সময় পানিতেই থাকে। কাউ। গরু গৃহপালিত রোমন্থক প্রাণীদের মধ্যে সবচেয়ে পরিচিত প্রাণী। রোমন্থক হচ্ছে যে প্রাণী জাবর কাটে। এরা বেভিনি পরিবারের বেভিনি উপপরিবারের অন্তর্গত প্রাণী, যারা বস গোত্রের বহু বিস্তৃত প্রজাতি। কুকুর কার্নিভোরা অর্থাৎ শাবক গোত্রীয়, এক প্রকার মাংসাশী স্তন্যপায়ী প্রাণী। নেকড়ে বরফ যুগ থেকে এখনো টিকে আছে। এই প্রাণীটির উৎপত্তি প্লাইটোসিন কালের শেষ ভাগে, অর্থাৎ এই প্রাণীটির উৎপত্তি প্রায় 3 লক্ষ বছর পূর্বে হয়েছিল। এদের ডিএনএ গবেষণা করে দেখা গেছে নেকড়ে ও গৃহপালিত কুকুরের পূর্বপুরুষ একই ছিল। ভেড়া। এটি একটি গৃহপালিত প্রাণী। গৃহপালিত হওয়া প্রাচীনতম প্রাণীগুলোর মধ্যে ভেড়া অন্যতম একটি, যার পশম, মাংস এবং দুধের জন্য এদের পালন করা হয়। ভেড়ার পশম হলো সবচেয়ে বহুল ব্যবহৃত পশুর তন্তু। এরপর আছে সিংহ। বিড়ালের 4টি বৃহৎ প্রজাতির মধ্যে সিংহের অবস্থান দ্বিতীয়। সিংহের 2টি প্রজাতি বর্তমানে টিকে আছে, একটি আফ্রিকান সিংহ এবং অন্যটি এশীয় সিংহ। আফ্রিকান সিংহ আফ্রিকার বিস্তীর্ণ অঞ্চল জুড়ে পাওয়া যায়। বাঘ একটি বিড়াল জাতীয় প্রাণী। বাঘ প্যান্থেরা গোত্রের যেই 4টি বড় বিড়াল আছে তার ভিতর সবচেয়ে বড় এবং শক্তিশালী প্রাণী।
পূর্ব ও দক্ষিণ এশিয়ার অনেক এলাকায় এদের দেখা যায়। বাঘরা পানিতে থাকতে পছন্দ করে। এরা শুধু শরীর ঠান্ডা রাখার জন্যই পানিতে নামে না, বরং অনেক সময় এরা শিকারও করে পানিতে নেমে। বাঘ সাধারণত একা একা থাকে ও শিকার করে। Dinosaur. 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 তো ছোট্ট বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিওতে। আশা করি তোমাদের ভালো লেগেছে। সঙ্গে থাকার জন্য তোমাদের ধন্যবাদ। ভালো থাকো, নিরাপদে থাকো। আজকের মতো বিদায় নিচ্ছি। বাই বাই বাই।